শ্রী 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 শনিদেবের পাঁচালী। ওম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ওম সৃজন পালনলয় যাহার কটাক্ষে হয়, বন্দ সেই লক্ষ্মী নারায়ণ। সিদ্ধিদাতা গণপতি তোমারও চরণে নতি, শুভঙ্কর বিঘ্ন বিনাশন। বন্দ দেব মহাদেব ভগবতী পাদসেব, স্মৃতি সর্বত্র কল্যাণ। বন্দ গুরু পাদপদ্ম যাহার প্রসাদে সদ্য, অনায়াসে হয় দিব্যজ্ঞান। ভূমিতে করিয়ানতি বন্দমাতা সরস্বতী, কণ্ঠমূলে হও অধিষ্ঠান। পাঁচালী প্রবন্ধ করি যাহাতে গাইতে পারি, শনিদেবের অপূর্ব আখ্যান। বন্দচন্দ্র দিবাকর সীতাপতি রঘুবর, বেদব্যাস দেবর্ষি নারদ। বন্দদেব শনৈশ্চর মোর প্রতি কৃপা কর, কার্যে যেন না ঘটে বিপদ। ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং যমাগ্রজম, ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তাশনৈশ্বরম। পুনশ্চ বন্দনা করি শ্রী গোবিন্দ চরণ, অনাদি আদি তিনি সর্বের কারণ। অনন্ত মহিমা যার অনন্ত স্বরূপ, নানাভাবে লীলা করে ধরি নানা রূপ। ব্রহ্মরূপে সৃষ্টি করি বিষ্ণুরূপে পালে, রুদ্ররূপে ধরি নাশে প্রলয়ের কালে। শনিগ্রহ রূপ নিজে করিয়া ধারণ, আপনি মানিয়া করে লীলার পোষণ। শনিগ্রহ প্রাপ্ত ছলে শ্রীনগুনন্দন, পিতৃসত্য পালিবারে গিয়াছিল বন। দুষ্ট দশাননে করি সবংশে সংহার, সকলের হিত সাধে হরিয়া ভুবার। শনৈশ্চর কোপদৃষ্টি উপলক্ষ কইরে, গণপতি রূপে জন্মে পার্বতী উদরে। নিজ মুণ্ড হারাইয়া লোভী গজানন, সর্বদেব অগ্রে হয় পূজার ভাজন। একদিন শনিদেব ভাবে মনে মনে, কিরূপে কলিতে ত্রাণ পাবে জীবগণে। নদ নদী জলহীন ক্ষিতিশস্যহীন, অন্ন জলাভাবে সবে ক্রমে হয় ক্ষীণ। রোগ শোক পরিতাপ আদি নানা ক্লেশ, জীবগণ ভুগিতেছে অশেষ বিশেষ। অকার্য কুকার্য সবে করে অনুক্ষণ, না করে গুরুর সেবা গোবিন্দ পূজন। একই নিজ কর্ম দুঃখ ভোগে নিরন্তর, মম কোপা নলে যদি পড়ে তার পর। তবে তো জীবের নাই কিছুতে কল্যাণ, অবশ্য করিতে হবে তাহার বিধান। ঘরে ঘরে মম পূজা করিবে প্রচার, যাহাতে অচিরে জীব দুঃখ হবে পার। দেবকার্যে মতিগতি হবে অনুক্ষণ, অতঃপর যাহা ঘটে শুনি দিয়া মন। সুশর্মা নামেতে এক ব্রাহ্মণ কুমার, তাহার রাশিতে হয় শনির সঞ্চার। যে কার্যেতে যায় দ্বিজ শনি নাশ করে, ভিক্ষাবৃত্তি করি মাত্র ফিরে ঘরে ঘরে। সে দেশের রাজা ছিল নাম সিংহজিৎ, তার স্থানে একদিন হইয়া উপনীত। আশীর্বাদ করি বলে শুনহ রাজন, জগতে না দেখি দুঃখী আমারও মতন। নানা শাস্ত্র পড়িলাম অতি কষ্ট করি, তথাপি পেটের অন্ন আনিতে না পারি। গৃহে মাত্র আছি মোরা ব্রাহ্মণী ব্রাহ্মণ, অন্নের অভাবে যাবে নিশ্চয় জীবন। আমার অবস্থা তুমি হইয়া বিদিত, যাতে দুঃখ যায় তার করহ বিহিত। দণ্ডবৎ করি পদে নরপতি কয়, আমার বচন শুনো দ্বিজ মহাশয়। মম পুত্রদয় তুমি কর বিদ্যা দান, তোমাকে করিয়া দিব বৃত্তের বিধান। তণ্ডুলাদি খাদ্য পাবে প্রত্যহ প্রচুর, অচিরাতে হবে তব সব কষ্ট দূর। অঙ্গীকার করি দ্বিজ রাজারও বচনে, সাধ্যমত পড়াইল শিশু দুইজনে। পাঠান্তে তণ্ডুলাধি ঝুলিতে বাঁধিয়া,
আপন গৃহেতে যায় প্রফুল্ল হইয়া। গৃহে আসি ঝুলি খুলি দেখিয়া বিস্মিত, তাতে আছয় মাত্র তণ্ডুল কিঞ্চিত। শনির অদ্ভুত লীলা কে বুঝিতে পারে, আসিবার কালে নিত্য হরে প্রকারে। একদিন পড়াইয়া আসে দ্বিজ বর, হেনকালে শিশুরূপ ধরি শনৈশ্চর। বিনয় করিয়া তাকে করজোড়ে কয়, আমার বচন শুনো দ্বিজ মহাশয়। কৃপা করি এই বৃক্ষের তলেতে বসিয়া, প্রত্যহ পড়াও মোরে যত্ন করিয়া। বিদ্যালাভ সাধ্যমতো দক্ষিণা যে দিয়া, লইব তোমার নাম জনম ভরিয়া। সন্তুষ্ট হইয়া দ্বিজ তাহারও কথায়, যাইবার কালে পথে প্রত্যহ পড়ায়। মুখে মাত্র উচ্চারিত সব শিক্ষা করে, সর্বশাস্ত্র শিখে অল্প দিবস ভিতরে। একদিন দ্বিজবর বলিল তাহারে, যথাসাধ্য বিদ্যা শিক্ষা দিলাম তোমারে। আর বেশি বিদ্যা মোর নাহি সুনিশ্চয়, এখন করহ অন্য শিক্ষকের আশ্রয়। শুনি শনিদেব বলে দ্বিজ মহাশয়, সমুচিত শিক্ষাদান করিলে নিশ্চয়। যাহা ইচ্ছা হয় তুমি লও সেই বর, গৃহে যাব করমোরে বিদায় সত্তর। শনির বচনে দ্বিজ ভাবে মন মন, নিশ্চয় এ শিশু নহে মনুষ্য কখনো। নতুবা দক্ষিণা দিবে বলে লও বর, দেবতা গন্ধর্ব কিংবা হইবে কিন্নর। এইরূপ ভাবি মনে দ্বিজবর কয়, তুমি কেবা আগে মোরে দাও পরিচয়। জানিয়া লইব বর যাহা মনে চায়, এত বলি শনিদেব বলে পুনরায়। শনিশ্চর নাম মম শুনহ ব্রাহ্মণ, রবীন নন্দন আমি বিদিত ভুবন। দণ্ডবৎ হয়ে ভূমে দ্বিজবর কয়, আমার উপর তুষ্ট যদি মহাশয়। তোমার নিকট আমি মাগি এই বর, মম দুঃখ ক্লেশ দূর করহ সত্তর। আমার উপর দৃষ্টি না দিবে কখনো, ধনে জনে সুখে যেন থাকি সর্বক্ষণ। শনি বলে শুনো দ্বিজ বচন আমার, তোমার রাশিতে এবে মম অধিকার। 10 বর্ষ মধ্যে গত 2.5 বৎসর, 7.5 বর্ষ বাকি আছে দ্বিজবর। 7.5 বর্ষ মধ্যে 7.5 দিন, ভুগিতে হইবে তব পণ্ডিত প্রবীণ। এই কয়দিন রবে অতি সাবধানে, কাটাইব নিরন্তর হরিগুণগানে। শনিবারে বিধি মতে পুজিলে আমারে, সুখে রবে চিরকাল দুঃখ যাবে দূরে। পূজার বিধান বলি শুনো সাবধানে, শনিবারে পূজা মম দিবা অবসানে। কাহাকেও নিমন্ত্রণ নাহিক করিবে, মম গৃহে শনি পূজা এইমাত্র কবে। আটা কলা দুগ্ধগুড় সবা পরিমাণ, নীল বস্ত্র লৌহাঙ্গুরি পূজারও বিধান। আসনেতে পাতি এক কৃষ্ণবর্ণ ঘট, পঞ্চবিধ ফল স্থাপ তাহারি নিকট। কৃষ্ণ তিল তণ্ডুলেতে মিশাইবে গুড়, সন্দেশ শর্করার তাম্বুল কর্পূর। লোহার আসনার আতপ তণ্ডুল, পূজার কারণ বিধি পঞ্চবর্ণ ফুল। আটা কলা চিনি গুড় মিশ্রিত করিয়া, নিবেদন করিবে মোরে উদ্দেশিয়া। আদি অন্ত পাঁচালি করিয়া পঠন, সাধ্য মতো দ্বিজে করো দক্ষিণা অর্পণ। স্বেচ্ছা মতো আগমন যতজন করে, প্রসাদ দিবেক সবে অতি সমাদরে। বাহিরে রাখিবে কিন্তু ঘরে নাহি নিবে, সেই রাত্রে খাবে তাহা বাসি না করিবে। ভক্তিভাবে যেবা মোরে করিবে পূজন, তার প্রতি কোপ দৃষ্টি না দিব কখনো। গোবিন্দ পদেতে মতি হবে অনুক্ষণ, ধনে জনে সুখে রবে যাবত জীবন। এত বলি শনিদেব হয় অন্তর্ধান, ধীরে ধীরে আসে বিপ্র আপন আলয়। গৃহে আসি কৃষ্ণ নাম জপে অনিবার, উপস্থিত হয় আসি ক্রমে শনিবার। শনির আদেশে করে পূজার আয়োজন, গর্ভবতী পত্নী তার করে নিবেদন। রোহিত মৎস্যের মুন্ড খেতে হয় স্বাদ, যাও আনো শীঘ্র পাক করি পাইব প্রসাদ। বিপ্র বলে ক্ষান্ত হও অদ্যকার তরে, কল্লপ্রাতে আনি দিব যাহা সাধ করে। পূজা না করিয়া যদি যাই বাহিরেতে, নিশ্চয় পড়িতে হবে শনির কোপেতে।
শুনি ব্রাহ্মণী বলে হয়ে ক্রোধান্বিত, তব যত ভালোবাসা হইল বিদিত। গর্ভিণীর কত বস্তু খেতে ইচ্ছা হয়, প্রথমে চাহিতে স্বাদ বিবাদ উদয়। অভাগিনী নারী জাতি চিরপরাধীন, নিরন্তর দুঃখভাগী সৌভাগ্যবিহীন। মম প্রতি ভালোবাসা থাকিলে তোমার, কদাচিৎ না করিতে হেন ব্যবহার। তাহার করুণ বাক্যে ভুলিয়া ব্রাহ্মণ, সত্তর বাজার পানে করিল গমন। দুইটি মৎস্যের মুণ্ড কিনিয়া তথায়, অতি ব্যস্ত হইয়া দ্বিজ গৃহপানে ধায়। তাহা দেখি শনিদেব হয় ক্রোধান্বিত, কর্মদোষে ব্রাহ্মণের বুদ্ধি বিপরীত। আমার পূজাতে হেলা করি দ্বিজ বর, পালিতে নারীর বাক্য হইলা তৎপর। তাহার উচিত শাস্তি করিব বিশেষ, এত ভাবি ধরিবৃদ্ধ ব্রাহ্মণের বেশ। সভা মধ্যে ধীরে ধীরে করিয়া গমন, আশীর্বাদ করি নিপে বলিল বচন। শুনো মহারাজ তব দুইটি নন্দন, মৃগয়া করিতে কল্ল গিয়াছিল বন। তাহাদের অঙ্গে ছিল দিব্য অলঙ্কার, ধন লভে বধ করে পণ্ডিত তোমার। অহংকার আছে সব বস্ত্রের ভিতরে, বাজারে দেখেছি আমি সেই দ্বিজবরে। যথার্থ সংবাদ তুমি হইয়া বিদিত, এখন করহ নৃপ যে হয় উচিত। শুনিয়া নৃপতি করে শিরে করা ঘাত, হায় বিধি কি করিলে মোরে অকস্মাৎ। আদেশ করিয়া নৃপ কোতোয়াল গণে, সত্তর বাঁধিয়া হেতা আনহ ব্রাহ্মণে। রাজ আজ্ঞা পেয়ে যত কোতোয়াল ধায়, দ্বিজকে বাঁধিয়া আনে রাজার সভায়। শোকে ক্রোধে নরপতি হইয়া অধীর, ঝুলি হতে মুণ্ড দুটি করিলা বাহির। শনির বিচিত্র লীলা বুঝা সাধ্যকার, মৎস্য মুণ্ড ধরিলে নরমুণ্ডাকার। প্রত্যক্ষে সকলে তাহা শনির মায়ায়, রাজপুত্র মুণ্ড রূপে দেখিবারে পায়। পুত্র শোকে কান্দে রাজা লোটায় ধরণী, বার্তা পেয়ে অন্তঃপুরে কান্দে রাজ রানী। রাজা বলে মন্ত্রীবর করহ বিধান, ব্রাহ্মণেরে করি আমি কিবা শাস্তি দান। মন্ত্রী বলে নরপতি রাখো কারাগার, অবাধ্য ব্রাহ্মণ জাতি এই যুক্তিসার। রাজার আদেশে তবে কোতোয়াল গণে, বেড়ি দিয়া বন্দিশালে রাখিল ব্রাহ্মণে। শনির অদ্ভুত লীলা করিয়া দর্শন, নিরবধি স্মরে দ্বিজ গোবিন্দচরণ। অর্ধরাত্রে শনিদেব বসিয়া শিয়রে, ব্রাহ্মণে ডাকিয়া বলে সকরুণ স্বরে। ওঠো দ্বিজ মোর বাক্য কর অবধান, তোমার উপর মোর দৃষ্টি অবসান। রজনী প্রভাত মাত্রে শুনো মহাশয়, বন্ধন হইতে মুক্ত হইবে নিশ্চয়। ভক্তিভাবে পুজো তুমি সদা গোবিন্দের চরণ, অমঙ্গল না হইবে তোমার কখনো। পুনশ্চ তোমায় আমি বলি সত্য করি, ভক্তিভাবে যেই জন পূজেন শ্রীহরি। তাহার উপর মোর নাহি কিছু বল, আমার দৃষ্টিতে তার নহে অমঙ্গল। গ্রহচ্ছলে বলি পায় পাতালে নিবাস, যার দ্বারে দাঁড়ি হয়ে থাকে শ্রীনিবাস। প্রতি শনিবারে তুমি ভক্তের সহিত, শ্রীহরি পিতার্থে মোরে পুজিবে নিশ্চিত। ধনে জনে সুখে রবে দুঃখ হবে নাশ, অন্তিমে হইবে তব বৈকুণ্ঠ নিবাস। এত বলি শনিদেব হয় অন্তর্ধান, কারাগারে দ্বিজ করে হরি গুণগান। হেতায় প্রভাতকালে উঠি নিপড়ায়, পাত্রমিত্র সহকারে বসিল সভায়। হেনকালে রাজপুত্র দয়ে অকস্মাৎ, রাজার চরণে আসি হয় প্রণিপাত। পুত্র দেখি নরপতির আনন্দ অপার, কোলে করি পুত্র মুখ চুম্বে বারম্বার। মধুর বচনে তবে জিজ্ঞাসে দোহায়, 2 দিন ছিলা বাছা তোমরা কোথায়। নৃপতির বাক্যে তারা করিল উত্তর, মৃগয়া করিয়া থাকি বনের ভিতর। কারাগার হইতে আনি দ্বিজরে তখন, ক্ষমা মাগে নরপতি ধরিয়া চরণ। নিজ গুণে ক্ষমা করো মোরে দ্বিজ বর, অযথা দিয়েছি দুঃখ তোমারে বিস্তর। দ্বিজ বলে মহারাজ তব দোষ নাই, শনির কোপেতে আমি নিজ দুঃখ পাই। এত বলি আদ্যপান্ত সেসব ঘটনা, রাজার নিকটে দ্বিজ করিল বর্ণনা। যথাযথ বলিতায় পূজারও বিধান, পুনঃ বলে মহারাজ করো অবধান।
শ্রীকৃষ্ণ প্রীতির তরে প্রতি শনিবারে বিধিমত শনি পুজো ভক্তি সহকারে। বহু ধন দিয়া তবে ব্রাহ্মণের পায়, আশীর্বাদ মাগি রাজা দিলেন বিদায়। প্রসন্ন মনেতে আসি নিজ নিজ ঘরে, ব্রাহ্মণীর কাছে কথা বলে সবিস্তারে। দেবকার্য ছাড়িলাম তোমারও কথায়, তাতে শনিদেব এত প্রমাদ ঘটায়। ভক্তিভাবে পুজো সদা গোবিন্দের চরণ, প্রতি শনিবারে করো শনির অর্চনা। হেতা সেই নরপতি প্রতি শনিবারে, শনিদেব পূজা করে ভক্তি সহকারে। প্রজাগণ ঘরে ঘরে পূজা আরম্ভিল, ক্রমে ক্রমে শনি পূজা দেশেতে ছাইল। একদিন শনি পূজা করে দ্বিজ বর, হেনকালে উপস্থিত এক সদাগর। শনি বক্র তার প্রতি যে বাণিজ্যে যায়, লাভ কি করিবে তার আসলি হারায়। শনির পাঁচালী শনি প্রসাদ পাইয়া, মানস করিয়া আসে গৃহেতে ফিরিয়া। প্রতি শনিবারে পূজা করে যথারীতি, তদবধি বাণিজ্যেতে লাভ হয় নীতি। ক্রমে ক্রমে হয় তার ঐশ্বর্য প্রচুর, ধনজন সুখ বাড়ে ক্লেশ হয় দূর। এই রূপে কিছুদিন অতীত হইল, ধনে জনে মত্ত সাধু পুজো পাশরিল। শনির হইল কোপ সাধুর উপর, এখন শুনো যা ঘটে অতঃপর। একদিন নৌকা ভর্তি লইয়া বহু ধন, বিদেশেতে যায় সাধু বাণিজ্য কারণ। আচম্বিতে রাজঘরে হায় চুরি হয়, চোর গিয়া সাধুস্থানে করিল বিক্রয়। কোতোয়ালগণ পায় তাহার সন্ধান, সাধুকে বাঁধিয়া আনে রাজ বিদ্যমান। কারাগারে নিয়ে রাখে রাজারও আদেশে, শনির কোপেতে সাধু পড়ে নানা ক্লেশে। একদিন আছে সাধু করিয়া শয়ন, নিশিযোগে শনিদেব দেখায় স্বপন। ওরে দুষ্টমতি তুমি পেয়ে ধনজন, পাশরিলি মম পূজা গোবিন্দ সেবন। সেই অপরাধে তোর নাহিক নিস্তার, ভুগিতে হইবে নানা কষ্ট অনিবার। স্বপন দেখিয়া সাধু উঠিয়া বসিল, কাতর হইয়া পদে স্তব আরম্ভিল। সাধুর স্তবেতে তুষ্ট হয় গ্রহরাজ, রজনীতে নিপতিকে স্বপন দেখায়। তরায় সাধুকে মুক্ত কর নিপবর, চোর নহে এই সাধু আমারও কিঙ্কর। প্রভাতে আনিয়া রাজা সাধুকে সভায়, সম্ভাষা করিয়া বহু দিলে কবিদায়। গৃহেতে ফিরিয়া আসি সেই সাধু সুত, প্রতি শনিবারে পূজা হইয়া ভক্তিযুত। শনির পাঁচালী কথা হেতা সমাপন, প্রেমানন্দে হরি হরি বল সর্বজন। কলিঘোর তিমিরেতে ঘেরিল সংসার, হরিনাম বিনে ভাই নাহিক নিস্তার। রাম বলো কৃষ্ণ বলো বলো গোবিন্দ, মনেতে পাইবা তুমি বড়ই আনন্দ। সংসারেতে ক্লেশ যত সব যাবে দূরে, অন্তিমে পাইবে স্থান শ্রীবৈকুণ্ঠপুরে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম শ্রীপার্বত্যবাচ দেবদেব বিরূপাক্ষ মহাভাগ জগদ্গুরু, শনৈশ্চরস্য কবচং কৃপয়া মে প্রকাশয়। ঈশ্বরুবাচ শ্রীনুদেবী জগন্মাত বিশ্ব চৈতন্য রূপিণী, শনৈশ্চরস্য কবচ ত্রৈলোক্য মঙ্গলপ্রদম। পঠিত্তা ধারয়িত্তাচ্চ শনিপীড়া বিনাশনম, পুত্রার্থী লভতে পুত্রং ধনার্থী ধনবান ভবেৎ। শত্রুনাশকরণ চৈব সর্বাভীষ্ট ফলপ্রদম। অশ্বশ্রী শনৈশ্চর কবচস্য কালাগ্নি, ঋষির বিডুরা গায়ত্রীচ্ছন্দ শনৈশ্চর দেবতা। সর্বোচ্চ পচ্ছন্দত্থং পাঠে বিনিয়োগ, হুং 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 মে শির পাতু, হ্রিং হ্রিং পাতু মুখং মম। আং হ্রিং কোটিং সদা পাতু, ঐং হ্রিং কৌরি ককুস্থলম। ক্লিং লং কণ্ঠং সদা পাতু, ওং লং পাতু স্তনোদ্বয়ম। হুং ফট মদ্যং সদা পাতু, হ্রিং ফট সহা কোটিং মম। আং হ্রিং ক্রং রসনাং পাতু, হং কং পাতু ভ্রুবৌ মম। আকারাধিক্য কারান্তং সর্বাঙ্গং পাতু মে সদা। পূর্বৈ শনৈশ্চর পাতু জাম্মাং কালো সদাবতু। পশ্চিমে সূর্যপুত্রশ্চ উদিচাং ভাস্করাত্মজ। ঈশানে পাতু মে সৌরিরাগ্নেজ্জা কালো এবচ। নৈরিতান্তু যম পাতু বায়ব্যাং পাতু ভাস্করী। রক্ষাহীনন্তু যৎস্থানং কবচেন বরাননে।
তৎসর্বং পাতু দেবেষু ছায়াপুত্র ন সংশয় এতত্তে কথিতং দেবী কবচং হৃষ্টনাশনম যস্য প্রপঠনাৎ দেবী শনিরিষ্টং প্রসম্মতে শুক্লাষ্টমং শনির্বারে পঞ্চাননে গতের অবৌ এতজ্জগং মহেশানি যদি ভাগ্যবশাল্লভেত আয়স প্রতিমাং কৃত্তা নিশা মধ্যে পূজয়ত কৃষ্ণপুষ্পৈশ্চ নৈবেদ্য কৃষ্ণবস্ত্রৈশ্চ সাধক পূজায়িত্তা নিশা মধ্যে কবচং দশদা পঠেত প্রতিশ্লোকং মহেশানি সাহা প্রণবপুটিতম জন্মাৎ কটুতৈলেন কালকূটেন বাজুতম তদা শত্রু বিনাশসাৎ সপ্তান্নত্র সংশয় সাধু সংকলিনী তন্ত্রে হর পার্বতী সংবাদে শনৈশ্চরস্য কবচং ওং তৎসৎ। ওং অশ্ব শ্রী শনৈশ্চর স্তবরাজস্য সিন্ধুদ্বীপঋষি গায়ত্রী ছন্দ আপদেবতা শনৈশ্চর পিত্তর্থে জপে বিনিয়োগ। নারদ উবাচ ধ্যাত্তা গণপতি রাজা ধর্মরাজ যুধিষ্ঠির ধীর শনৈশ্চস্যেমং চকারস্তবমুত্তমম শিরৌ মে ভাস্করী পাতু ভালং ছায়াসুতদবতু কোটরাক্ষতিসৌ পাতু নিশ্চিকি কণ্ঠ নিবশ্রুতি ঘ্রাণ মে ভীষণং পাতু মুখং বলি মুখো ভবতু স্কন্দৌ সংবর্তক পাতু ভুজৌ মে ভয়দ ভবতু শৌরীর মে হৃদয়ং পাতু সর্বতরবিনন্দন পাদৌ মন্দগতি পাতু কৃষ্ণ পাত্তখিলং বপু রক্ষা মে তাং পঠেন নিত্যং শৌরের নাম বলয়র্যুতাম শুচিপুত্রী চিরায়ংশ্চ সমবেন্নায়ং সংশয় শৌরী শনৈশ্চর কৃষ্ণ নীলোৎপলনিমোশনী শুষ্কদর বিশালাক্ষ দুর্নিরীক্ষ বিভীষণ শীতিকণ্ঠ নিব নীলোচ্ছায়া হৃদয়ানন্দন কালদৃষ্টি কোটরাক্ষ স্থূলরমা বলিমুখ দীর্ঘ নির্মাসকায়স্ত্রী শুষ্ক ঘোর ভয়ানক নীলাংশুক্রদন রৌদ্র দীর্ঘ শশ্রু জয়োধর মন্দ মন্দগতি খেজ তৃপ্ত সেবর্তক যম গ্রহরাজ করালি চ সূর্যপুত্র রবি শশী কুজাবুধ গুরু কাব্যা ভানুজ শুক্তিকাসুত কেতুদেব পতি রাহু কৃতান্তানৈকৃতেস্তথা শিশ মরুত কুবেরশ্চ ঈশান সুর আত্মভূ বিষ্ণুইর গণপতি কুমার কামৈশ্বর কর্তা হর্তা পালয়িত্তা রাজ্যেশ রাজ্যদায়ক ছায়াসুত শ্যামলাঙ্গ ধনহর্তা ধনপ্রদ কুরকর্ম বিধাতা চ সর্বকর্মা বিরোধক তুষ্ট রুষ্ট কামরূপ কামোদর অভিনন্দন গ্রহপীড়া হরাশান্ত নক্ষত্রৈষ গ্রহেশ্বর স্থিরাসন স্থিরগতি মহাকায় মহাবল মহাপ্রভ মহাকাল কালাত্মা কালো কালক আদিত্য ভয়দাতা চ মৃত্যুরাদিত্য নন্দন সতীভৎকহিতা ত্রয়োদশী তিথিপ্রিয় তিজাত্মা তিথি গণন নক্ষত্র গণনায়ক যোগরাশি মুহূর্তাত্মা কর্তা দীনপতি প্রভু সমীপুষ্প প্রিয় শ্যামস্ত্রৈলক্কা ভয়দায়ক নীলাবাসা ক্রিয়া সিন্ধু নীলাঞ্জন বয়চ্ছবি সর্বরোগ হর দেবসিদ্ধ দেবগণস্তুত অষ্টোত্তর শতং নাম্না সৌরেশ্ছায়া সুতস্য য পঠন্নিত্যং তস্য পীড়া সমস্তানশ্বতি ধ্রুবম কৃত্তা পূজা পঠেন্মত্ত ভক্তিমাঞ্জস্তব সদা বিশেষত শনি দিনে পীড়াতস্য বিনশ্যতি জন্মলগ্নে স্থিতিবাপি গোচরে কুররাশিগে দশাসু জগতে সৌরে তদাস্তবমিমং পঠেত পূজৈদ্য শনি ভক্তা সমী পুষ্পাক্ষতাম্বরৈ বিদায় লোহ প্রতিমা নর দুঃখদ্রিমুচ্যতে বাধা জাডন্য গ্রহাণাঞ্চয় পঠেত্তস্য নশ্যতি ভীত ভয়দ বিমুচ্যত নর স্তবমিমং পঠেত পুত্রবান ধনবান শ্রীমান জায়তে নাত্র সংশয় নারদ উবাচ স্তবং নিসম্য পার্থস্য প্রত্যক্ষাভূত শনৈশ্চর দত্তবা রাজ্ঞে পর কামং শনিশ্চান্ত দধে তদা শ্রী শ্রী শনিশ্চর স্তবরাজ। ওং তৎসৎ। ওং শান্তি। ওং শান্তি। ওং শান্তি।